Now we are going to catch fish with this fishing boat. Let's see. এক কই আছে বসবে এখনই We 3 people are going to catch fish in Podda River of Bangladesh. Let's enjoy this amazing fishing video. আমাদের মাছ খেলো তাহলে হচ্ছে এখন তো মাছ সব মাটির সাথে থাকে হ্যাঁ মাছ তো ধরেন ভাষা মাছ থাকে নদীর তলে ফেলমো আমি ফেল নিচে কাঠি কই এই যে কাঠি পাতলা মাটির কাঠি তাহলে হচ্ছে মেয়েদের কাছ কি নাকি সাইডে একজন নাই মানে উঠছে তো এখন দেখেন কি মাছ কি মাছ বাটা মাছ না না ওরে ফসলের চাক চোখ উপরে থাকে হ্যাঁ ফসলা সব লাগছে যাচ্ছে খুব ভালো কেতে পানি লেসন কন্ট্রোল করছে তোমরা তোটা জোরে জোরে টানবাল তো কাঠি শুদ্ধ আর উপর থেকে কাঠি দিতে বল এই যে আজকেছে তাহলে দাঁড়া মাছটা দেখাই চেক করছে দাঁড়া পুরে দেবে পড়লে পড়ো এটা তো এই মাছ ফসল আটকে কিচ্ছু নাই কই দেখি ফসল তো খালি বড় ওয়াও অ্যামেজিং ফিশ ওইটি ফসলাই है ना এখানে ধর এখানে কর বাবা Wow, amazing. Content একটা দিয়ে দেবেন যে Wow, big fish, big putty fish. Wow, মাশাআল্লাহ পরে আবার হয় না উঠালে ও আছে big fish. Wow. এই জায়গাটা দুইটা Wow. তিনটা এই জায়গাটা Wow, big. বিশাল মাছ তো কাকা Yes. Wow. There is another big fish. Yes. মাছখানে গেলে ভালো আসতো মনে হয় মাছখানে যায় না যে না লে Wow. কি সুন্দর ঝাঁকি মাছ হাছড়া Yes. লাও এখানে জাল আটকে আছে এক জায়গায় Wow. এই জাল এই তো পাই চলে গেল We found only this 12 fish. Very sad, very pathetic.